थैंक यू वेरी मच, वेलकम एवरीबॉडी टू आवर फेवरेट बियारा पाटुली रहमतुल्ला उच्च विद्यालय ऑनलाइन स्कूल। आई एम अबुल मंसूर, असिस्टेंट टीचर बियारा पाटुली रहमतुल्ला उच्च विद्यालय। डियर लर्नर्स एंड व्यूअर्स, टेक माई हार्टिएस्ट लव एंड सलाम, अस्सलामु अलैकुम। आई होप यू आर वेरी वेल टुडे। आई एम ऑल्सो फाइन बाय द ग्रेस ऑफ अल्लाह। डियर लर्नर्स, आई एम हेयर इन क्लास 8, सब्जेक्ट इंग्लिश फॉर टुडे। प्लीज ओपन your book, dear students of class 8, I am here in unit 7, lesson 1, unit 7, lesson 1. Dear learners, look at the picture. There are two pictures in here. One is left and another is right. Do you see something? I hope you are exactly right. Our today's lesson, pearls. That means, Bengali means mukta, muktu. Topic, pearls, where if you have studied this lesson, you will be able to learn many things, listen and take information from these pages, and you also write a short paragraph about pearls. You also can ask and answering all the questions of the pages. Dear learners, here the outcomes of the pages, there are two pictures in here. Firstly, what do you see in the pictures? What do you see in the pictures? First question for you. Once again, I will see you the picture. It's left picture and it's right picture. Here, now we can discuss about the picture. What do you see in the picture? Please guess you. Okay, I think you are guessing. You are guessed. Dear learners, what do you see in the picture? There are two pictures. In the left picture, we can see a necklace. We can see a necklace. And right one,
is a woman seen wearing a necklace or this necklace or this necklace? Now we can say again, once again we can say, left one is a necklace, second a woman is seen wearing a necklace, but the necklace or the necklace. Dear learners, our next question, what do you think about the necklace? About the necklace, what do you think about the necklace? Can you guess? Okay, thank you. Now we can explain about the questions. What do you think about the necklace? I think the necklace is probably a pulse necklace. It looks very beautiful. It also looks very beautiful. And second one, third one, what do you think about the women? That's another interesting question for you. Yeah. I think the women is young enough. She looks very beautiful wearing the ornament. Ornament is a kind of materials which Bengali meanings gahana ba alankar. Now we are going to start reading the passage properly. Please attention everybody. Dear learners of class 8, thousands of years ago the first pearl was probably discovered while human beings were searching for food at the seashore. Convenience for your understanding, I am explaining the Bengali meaning of the passage. Please, তোমাদের সুবিধার্থে আমি পুরো পেসিসটা বাংলায় অর্থ সহ আলোচনা করতেছি। যদি তোমাদের এরকম মনে হয় কোনো শব্দের অর্থ এবং গুরুত্বপূর্ণ অংশটুকু নোট করে রাখবে, তো সেই জন্য তোমরা সাথে খাতা কলম এবং অত্যাবশ্যকীয় জিনিসগুলি সাথে রাখতে পারো, বই তো অবশ্যই থাকবে তোমাদের সাথে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাংলা আলোচনা সহ অর্থ আলোচনা করতেছি। প্লিজ অ্যাটেনশন এভরিবডি কেয়ারফুলি। Thousands of years ago, the first
pearl was probably discovered while human beings were searching for food at the seashore. Seashore মানে সমুদ্র তীর এলাকায়। তোমরা এখানে একটা ছবি আছে, ছবিতে যদি দেখো যে কিছু লোক সমুদ্র তীর এলাকায় খাবার খুঁজছে, আদিম যুগের কথা বলা হয়েছে এখানে, যে তারা কি করছে, খাবার সার্চ করছে। এই খাবার সার্চ করতে যে তারা কি করছে, যে সমুদ্র তীরে এই সম্ভবত প্রথম মুক্তা হাজার হাজার থাউজেন্ডস অফ ইয়ার্স এগো, হাজার হাজার বছর আগে সম্ভবত কি করা হয়েছে, এই মুক্তা আবিষ্কৃত হয়েছে। থ্রু আউট হিস্ট্রি যে ইতিহাস থেকে জানা যায়, দ্য পার্ল উইথ ইটস শাইন হ্যাজ বিন ওয়ান অফ দ্য মোস্ট হাইলি ভ্যালুড জেমস, রত্নর কথা বলা হয়েছে, যে এই পার্লসগুলোকে একটি উচ্চ মর্যাদা সম্পন্ন রত্ন হিসাবে ধরা হতো তখনকার দিন থেকে। এই কথাটাই মূলত এখানে বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা যদি পরবর্তীতে দেখি, দেখো যে দ্য পার্লস হ্যাভ বিন মেনশনড, পার্লস হ্যাভ বিন mentioned many times in religious texts and mythologies from the earliest time. এখানে তোমাদের বাংলা অর্থ আমি বলে দিচ্ছি, যে pearls have been mentioned many times in religious texts, যে মুক্তুর ব্যাপারে বলা হয়ে থাকে বিভিন্ন ধর্মীয় গ্রন্থগুলিতে, and mythologies from the earliest times, যে আগেরকার যুগের মাইথোলজিস্ট পৌরাণিক কাহিনীগুলো, যে কিচ্ছা কাহিনীগুলি আছে, এইগুলিতে মুক্তোর ব্যবহার আমরা যথেষ্ট দেখতে পাই বা শুনতে পাই। দ্য অ্যানসেন্ট ইজিপশিয়ানস হ্যার ইজিপশিয়ানস, ইজিপ্ট একটা দেশের নাম যার বাংলা এরকম দাঁড়ায়, তোমরা জানো কিছু দেশ আছে বাংলায় অনুবাদ করা যায়, তার মধ্যে ইজিপ্ট একটা, যে মিশর, যেটার বাংলা হচ্ছে কি মিশর। দ্য অ্যানসেন্ট ইজিপশিয়ানস ভ্যালুড পার্লস সো মাচ দ্যাট দে ওয়ার বারিড উইথ দেম। এখানে একটা ইন্টারেস্টিং তথ্য তোমাদের জন্য, যে প্রাচীন মিশরিয়ারা পার্লসটাকে, এই পার্লসকে তারা কি করছে, যে এতই মর্যাদাকর হিসাবে ধরতো, যে তারা এই মৃত্য দেহ সৎকারের মুক্তোর মাধ্যমে করতো, তারা পালসের মাধ্যমে তারা করত। ইট ইজ সেড দ্যাট দ্য ফেমাস কুইন অফ ইজিপ্ট ক্লিওপেট্রা উড ডিসলভ এ পার্ল in a glass and drink it as a sign of love and respect for the entire nation. এই কথাগুলোর অর্থটা একটা চমৎকার অর্থ দাঁড়ায়। তোমরা যদি দেখো যে এই কথাগুলিতে একটা কথা বলছে, যে তোমরা অনেকেই শুনে থাকবে বিখ্যাত রানী, মিশরের যে বিখ্যাত রানী ক্লিওপেট্রা, এই ওনার নাম তোমরা হয়তো শুনে থাকতে পারো, যে উনি অত্যন্ত সুন্দরী এবং প্রভাবশালী রানী ছিলেন। ওনার একটা জনগণের, অর্থাৎ তার যে প্রজা আছে বা তার যে জনগণ আছে, এদের রেসপেক্ট অ্যান্ড লাভ, শ্রদ্ধা এবং ভালোবাসার নিদর্শন স্বরূপ তিনি কি করতেন, একটা মুক্তু প্রত্যেক দিন গ্লাসে ডুবিয়ে রাখতেন। দ্য গ্রিক্স থট, গ্রিসের অধিবাসীরা ভাবে, অফ পার্লস অ্যাজ এ সাইন অফ ওয়েলথ অ্যান্ড সোশ্যাল পজিশন। দ্যাটস অ্যানাদার ইন্টারেস্টিং পয়েন্ট ফর ইউ।
এখানে বলছে যে প্রাচীন মিশরীয়রা তারা মুক্তকে সামাজিক ওয়েলথ সাইন অফ ওয়েলথ অ্যান্ড সোশ্যাল পজিশন সামাজিক মর্যাদা এবং কে কতটুকু সম্ভ্রান্ত এই বিষয়গুলি পরিমাপ করত তারা কের মাধ্যমে মুক্তর মাধ্যমে। ঠিক আছে বন্ধুরা, আমি মনে করি তোমরা বিষয়টা বুঝে নিতে পারছ। যদি বুঝে নিতে পারো তাহলে সেই ক্ষেত্রে তোমরা যে এখান থেকে যে মাল্টিপল চয়েসগুলি আসবে কোশ্চেনগুলির আনসার করতে বলবে সেগুলি তোমরা খুব সহজেই আনসার করতে পারবে। তো কারা এটা ভাবত? দা গ্রিকস, এটা গ্রিকেদের চিন্তা ছিল। তা আমরা আগের পয়েন্টগুলিতে যদি দেখি যে এখানে বলা হয়েছে যে এই কথাগুলি কোথায় কোথায় উল্লেখ আছে, পৌরাণিক কাহিনীতে আছে, ধর্মীয় গ্রন্থগুলিতে আছে। আবার পাশাপাশি দেখা গেছে যে প্রাচীন মিশরীয়দের কথা বলা হয়েছে যে তাদের সমাহিত করতে এই পালস ব্যবহার করা হতো। আবার এখানে প্রাচীন গ্রিকদের কথাও বলা হয়েছে, বলা হয়েছে মিশরের রানী ক্লিওপেট্রার কথা যে মুক্তুর যে ব্যবহার তারা কীভাবে করত এই কথাগুলো এখানে ব্যাখ্যা করা হয়েছে। দ্য বিউটি অফ পার্লস ওয়াজ অ্যাসোসিয়েটেড উইথ লাভ অ্যান্ড ম্যারেজ, যে মুক্তুর সৌন্দর্য ছড়িয়ে দেওয়া হতো বা বুঝিয়ে দেওয়া হতো, মুক্তুর ব্যবহার করা হতো এখানে কোথায়, ভালোবাসা এবং বিয়েতে। ইন অ্যানসেন্ট রোম, ইউনো যে তোমরা জানো যে প্রাচীন রোমের কথা বলা হয়েছে, প্রাচীন রোম নিয়ে অনেক কথা আমরা বই পুস্তকে পড়ে থাকি যে এখানে তারা বিভিন্ন কর্মকাণ্ডে প্রাচীন রোম আমাদের কাছে অত্যন্ত পরিচিত। তার মধ্যে একটা যে বলা হয়েছে ইন অ্যানসেন্ট রোম পালস ওয়ার কনসিডার্ড দ্য গ্রেটেস্ট সাইন অফ ওয়েলথ অ্যান্ড সোশ্যাল স্ট্যাটাস, যে সামাজিক মর্যাদা সম্পদের দিক দিয়া মানুষকে আমরা যখন বর্তমান সমাজে রিচ পার্সনদেরকে খুঁজে বের করি যে কোন লোকগুলি রিচেস এদেরকে খুঁজে বের করি, তখন আমরা কি করি তার সম্পত্তির দিকে গুরুত্ব দেই যে তার কি পরিমাণ সম্পত্তি আছে, অথবা আমরা তার ব্যাংক ব্যালেন্স দেখি, এই কারেন্সি দেখি যে এইগুলি কি পরিমাণ আছে। অনুরূপভাবে প্রাচীন মিশরেও প্রাচীন রোমে তখন চিন্তা করা হতো যে মানুষের সম্পদ পরিমাপ করা হতো, অর্থাৎ সম্ভ্রান্ততা পরিমাপ করা হতো কিসের মাধ্যমে, মুক্তুর মাধ্যমে। দ্যাটস এ পয়েন্ট ফর ইউ। অ্যাট দ্যাট টাইম দ্য ইয়াং উইমেন অফ নোবেল ফ্যামিলি সম্ভ্রান্ত পরিবারের কথা বলা হয়েছে। অ্যাট দ্যাট টাইম দ্য ইয়াং উইমেন অফ নোবেল ফ্যামিলিস লাভড টু ওয়ার বিউটিফুল পার্ল নেকলেস, যে মূলত এটাই মহিলাদের যে নেকলেসটা, পার্লসের যে নেকলেসটা, এটাই তাদের অ্যাট্যাক করে, অ্যাট্রাকশান বাড়ায়, যার ফলে যে প্রাচীন ওই সময়কার ইয়াং উইমেন যারা ছিল সম্ভ্রান্ত ফ্যামিলির, তারা কী করতো ভালোবাসা জন্য লাভ টু ভালোবাসত টু ওয়ার পরিধান করতে বিউটিফুল পার্লস নেকলেস। দ্য ব্রেভ নাইটস তোমরা শুনে থাকবে নাইট, কে এন আই জি এস টি, আমরা যদি ওয়ার্ডটার দিকে ফলো করি কে এন আই এটা নাইট, এখানে যদি আমরা ফলো করি যে নাইট শব্দটা এখানে যোদ্ধা বলা হয়ে থাকে, একেবারে বীরত্বপূর্ণ যোদ্ধা যাদেরকে তাদেরকে ইংরেজিতে নাইট উপাধি দেওয়া হয়। এই রকম যে বলা হয়েছে যে দ্য ব্রেভ নাইটস ইউজ টু ওয়ার দ্যাম ইন দ্য ব্যাটলস ফর গুড লাক। দ্যাটস অ্যানাদার ইন্টারেস্টিং পয়েন্ট ফর ইউ, যে বলা হয়েছে যে প্রাচীন কালের যে যোদ্ধারা ছিল সাহসী যোদ্ধা ব্রেভ নাইটস, তারা কী করতো মুক্তকে সাথে রাখতো তাদের কেয়ার প্রতীক হিসেবে, সৌভাগ্যের প্রতীক হিসেবে, তাদের মধ্যে বিশ্বাস ছিল, তারা বিশ্বাস করত যে মুক্ত যদি সাথে থাকে তাহলে এই যুদ্ধে আমি সম্মুখ জয়ী হব, এরকম একটা বিশ্বাস তাদের মধ্যে ছিল। দে আর
listeners, I think you have completely understood the whole passage clearly. Besides English, I also explain the meaning of Bangla from the passage. I hope all of you understand the whole passage properly. If you complete this passage clearly, you can get a good marks for your upcoming examination. So ami abar tomaderke ekhane repeat korchi, repeat ta korchi ei karone je ekhane kichu word ache, amra kichu new word peyechhilam ekhane. ei word guli jodi tumra ektu gurutto dao, amra ekhane kichu word peyechi. word guli hocche mythology, ancient, dissolve, status, association, dip. delicate. এখানে আমরা কিছু নিউ ওয়ার্ড পেয়েছি। এই ওয়ার্ডগুলির বাংলা মিনিং তোমরা একটু জেনে নিলে আরও ভালো হয়। মাইথোলজি পৌরাণিক কাহিনী, অর্থাৎ প্রাচীনকালের যে কিচ্ছা কাহিনীগুলি আছে এগুলিকে মাইথোলজি বলা হয়। এনসেন্ট মানে প্রাচীন, আর ডিসলভ মানে ভিজিয়ে রাখা, ডুবিয়ে রাখা, এখানে ডিসলভ অর্থে ব্যবহার করা হয়েছে, যে ভিজিয়ে রাখত তারা। হ্যাঁ, স্ট্যাটাস তো তোমরা বুঝো, মর্যাদা, স্ট্যাটাস দ্যাটস মিনস মর্যাদা। এই শব্দগুলির অর্থ তোমরা জানো, আর আরও যদি কোনো শব্দের অর্থে সমস্যা হয় বা কোনো কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা এই আমাদের সাথে কমিউনিকেট করবে। পাশাপাশি আমি এখন তোমাদেরকে এই পেসেজে তোমরা কীরকম বুঝেছ, এই পেসেজ নিয়ে তোমরা কি ভেবেছ এটার উপর ডিপেন্ড করে আমি তোমাকে একটু বাড়ির কাজ দিয়ে দিচ্ছি। এটা তোমরা বাড়িতে করবে এবং এটা তোমরা তোমাদের নিজের মতো করে করে নেবে, এটাখানে তোমাদের জন্য আলাদা কোনো চাপ নেই। না বুঝলে তোমরা এটা বলবে, বাড়ির কাজটা জাস্ট এটা তোমরা একটু লিখলে এবং চেষ্টা করলে দেখবে যে তোমরা এটা পেরে যাচ্ছ। হোমওয়ার্ক ফর ইউ ডিয়ার লার্নার্স, হোমওয়ার্ক ফর ইউ, ডু ইউ থিঙ্ক পার্লস ওয়ার ডু ইউ থিঙ্ক পার্লস ওয়ার ডিসকভার্ড, পার্লস ওয়ার ডিসকভার্ড বাই অ্যাক্সিডেন্ট, ইফ ইউ থিঙ্ক ইট হোয়াই? অ্যানাদার কোয়েশ্চন ফর ইউ, হোয়াই ডু ইউ থিঙ্ক, ডু ইউ থিঙ্ক পার্লস ওয়ার ডিসকভার্ড বাই অ্যাক্সিডেন্ট? আমি একটু বাংলায় বলছি, যে তোমার যদি মনে হয় যে মুক্তু, আমরা আগে পড়েছিলাম কি, এখানে পড়েছিলাম যে সমুদ্র তীরবর্তী এলাকায় প্রাচীনকালের মানুষেরা সম্ভবত খাবার খুঁজতে যে প্রথম মুক্তু আবিষ্কার করেছিল। এখন এই কথার উপর ভিত্তি করে তোমাদের কাছে যদি মনে হয় যে মুক্তো আসলে অ্যাক্সিডেন্টলি আবিষ্কৃত হয়েছে, তাহলে তোমরা এটা এক্সপ্লেন করবে হোয়াই। আর যদি মনে হয় যে না, এটা অ্যাক্সিডেন্টলি আবিষ্কার হয়নি, তারপরেও তুমি একটু ব্যাখ্যা তোমার নিজ ভাষায় দিবে।
Dear learners, I hope we have done it properly. So, no more today. See you once again. Dear learners, you must stay your home and take preparation for your upcoming examination. The last session for you. Stay home, stay safe. Thank you very much.